আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকের রেসিপি আলু ভর্তা। আলু ভর্তা ভালোবাসেন না এমন মানুষ খুব কম পাওয়া যায়। আর এভাবে আলু ভর্তা বানিয়ে খেলে সবাই আঙ্গুল চেটেপুটে খাবে। এই আলু ভর্তাটি আমার রেসিপি ফলো করলে আপনারা খুব সহজে এই আলু ভর্তাটা বানানো শিখে নিতে পারবেন। আলু ভর্তার জন্য আমি প্রথমে আলু নিয়েছি মাঝারি সাইজের 4টা। এখন আমি পানি দিয়ে এগুলো একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। ভর্তার জন্য আরও লাগছে পেঁয়াজ কুচি 1 কাপ, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো, সরিষার তেল, আর লাগছে শুকনো মরিচ গুঁড়ো, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। আলু সিদ্ধ হওয়ার পর এখন আমি আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আলু সিদ্ধ করার পর ঠান্ডা পানিতে আলু কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। দেখবেন আলুর খোসা কি সুন্দর ছুটে আসছে। এই টিপসটা খুবই উপকারী একটা টিপস, আপনারা বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি আপনারা যারা দেখতেছেন প্লিজ যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটিও প্রেস করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার নোটিফিকেশন বক্সে চলে যাবে। আর আমার ভিডিওটি দয়া করে 3 মিনিট পর্যন্ত দেখবেন, তাহলে আমি খুবই খুশি হব। আমার ভিডিও বানানো সার্থক হবে আপনারা যদি আমার ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখেন। এখন আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। এখন আমি একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। মাখানোর সুবিধার্থে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে আলুগুলোকে। আমার আলুগুলা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু লবণের সাহায্যে মাখিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, সেজন্য। এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিলে ভর্তাটা আরও মজার হয় এবং অনেক সুগন্ধ বের হয় আর খেতেও অনেক মজা লাগে। এটা বানানো খুবই সহজ এবং খেতেও অনেক
টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুব মজা লাগে। এই তো বেশ আমার মাখানো হয়ে আসলে আমার ভর্তা বানানোটা তৈরি হয়ে গেল। আপনারা বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করবেন, লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।